হ্যালো, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা চলে আসলাম নতুন আরেকটু ভিডিও নিয়ে। এই এমডিফায়ার বোর্ডটি সাউন্ড টেস্ট করব। এটার মডেল হচ্ছে BT998। বোর্ডটি দেখতে এমন। এটা একটা অ্যালুমিনিয়ামের বডি কমপ্লিট। তো এটা সামনের লুক, এটা পিছনের লুক। এটা পোস্ট চ্যানেল আউটপুট দিবে, মানে 4টা স্পিকার বাজবে এই এমডিফায়ার বোর্ডটা দিয়ে। তো আমি সাউন্ড টেস্ট করার জন্য এই পাওয়ার সাপ্লাইটা নিয়েছি। এটা 12 ভোল্ট থেকে 24 ভোল্ট আউটপুট দেয়। তো আমি 16 ভোল্টে সেট করছি। তো 4টা স্পিকার নিয়েছি। তো দুটি 3 ইঞ্চি ছোটো আর দুটি 6 ইঞ্চি। তো আজকে এমডিফায়ার বোর্ডে সাউন্ড টেস্ট করব। তো কালেকশনগুলো করে নিচ্ছি স্পিকারের, এগুলো খুব সোজা। তো পিছনে এটা ব্লুটুথ 5.0 রেঞ্জের। তো ইনপুট দেওয়ার জন্য এদিকে 3.7 জ্যাক আছে, ফিমেল জ্যাক, আর সিএ ফিমেল জ্যাক আছে। তো এদিকেও ইনপুট দিতে পারবেন, এদিকেও ইনপুট দিতে পারবেন, আবার ব্লুটুথ সিস্টেমও আছে। 3টে অপশনে আপনারা ইনপুট দিতে পারেন। তো আমি কালেকশনগুলো করতেছি। এটি স্পিকারের লাইন। তো কালোটি কালোয় দিবেন এবং লালটি লালে দিবেন। তারপরে এদিকেরটাও সেম, এটি লালটি লালে দিবেন এবং কালোটি কালোয় দিবেন। দুটি স্পিকারের লাইন শেষ। 3 নম্বর স্পিকার, সাদাটি হচ্ছে যে লাল প্লাস সাইড প্লাসে এবং মাইনাসটি মাইনাসে, এবং এটারও সেম, এটি প্লাস লালে দিলাম, এটি কালোটি কালোয় দিলাম। শেষ হয়েছে কালেকশন। সোজা, একদম সোজা। তো কালেকশন করে স্পিকার কালেকশন করা শেষ। তো আমি পাওয়ারটি দিচ্ছি। দেখুন আমি অল্প সাউন্ডে দিয়ে রাখছি, দেখুন সামান্য ভোল্টে। তো এটা দিলে বেস এবং ট্রিপল, এটা ভলিউম বাড়ে কমে। আর এটা দিয়ে ভলিউম ফুল হবে এবং অফ অন হবে। দেখুন এ অফ হয়ে গেছে, আবার এটা দিলাম অন হয়েছে, এবং এদিকে দিলে ভলিউম বাড়বে। তো আমি ব্লুটুথটি কানেক্ট করতেছি। দেখুন LDZS এটার ব্লুটুথের নাম। দেখুন বন্ধুরা কানেক্ট হয়ে গেছে। তো আমি সাউন্ডটি প্লে করতেছি, দেখি কেমন বাজে। তো সাউন্ডটি প্লে করলাম। তো ভলিউমটি এদিকে ফুল আছে, এদিকে ফুল আছে। তো আমি এদিকে ভলিউম বাড়াচ্ছি। বন্ধুরা স্পিকারগুলো লুট নিচ্ছে না, তো ভলিউম দিতে পারতেছি না। ভলিউম দিলে স্পিকারগুলো কেটে যাবে।
বন্ধুরা সেরকম বাজতেছে, বাড়ানো যাচ্ছে না কারণ ফুল দিলে স্পিকারগুলো কেটে যাবে, কারণ এগুলা 3 ওয়াটের স্পিকার, ছোট। তো এই দুইটা লোড নিবে না, কিন্তু এটা হেভি পাওয়ার, প্রায় 400 ওয়াটের উপরে আউটপুট দেয়। এটা সেরকম বাজে। তো সামনের লোকটাও দেখতে সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।